Hello everyone. Welcome to Smile Sweet Mohors. হ্যাঁ, আজকে আমরা কি ভিডিও বানাবো বলো তো? স্লাইম ভিডিও। তোমার কাছে কি কি কালারের স্লাইম আছে? এইটা কি কালার বলো তো? এইটা কি কালার? ব্লু কালার। খোলো তো, ব্লু কালারটা খোলো। ইয়ে স্লাইম। হাত দিয়ে বার করো। ওয়াও, বিউটিফুল। হ্যাঁ, কতটা স্লাইম। তোমার স্লাইম দিয়ে খেলতে ভালো লাগে? এর জন্য তো তোমার জন্য শপিং মল থেকে আমি কত স্লাইম নিয়ে এসেছি। হ্যাঁ, কতটা স্লাইম। লাভ ইউ মাম্মা। এটা কি কালারের স্লাইম? ব্লু কালার, ব্লু স্লাইম এটা। ইয়ে, আটটু স্লাইম আছে, আটটু স্লাইম আছে। হ্যাঁ, স্লাইম দিয়ে তুমি কি বানাবে? এই তো পুরোটা বার করে ফেলেছো। ব্যাস ব্যাস, এবার স্লাইমটা কি করবে? ওগুলো পড়ে, ওগুলো পড়ে। হ্যাঁ, ওয়াও ওয়াও। এটাকে টেনে একটু লম্বা করে দাও তো স্লাইমটাকে দেখি। ওয়াও, বিউটিফুল। এইবার অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা দেখিয়ে দাও সবাইকে। না, ওটা ইয়েলো, ওটা রেখে দাও। হ্যাঁ, এইটা অরেঞ্জ কালার। এইটা, হ্যাঁ, যেটা তুমি ধরেছো ওইটা অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা দেখাও সবাইকে। অরেঞ্জ কালার, এই যে। হ্যাঁ, পুরোটা বার করো, পুরোটা বার করো। তাড়াতাড়ি বের করো। ইয়েস, অরেঞ্জ কালারের সাথে ব্লু কালার মিক্স হয়ে যাচ্ছে। ওয়াও, কি বিউটিফুল হচ্ছে মাম্মা। ওয়াও, সুন্দর করে এই বোলটার, এই বড় বোলটার মধ্যে রেখে মিক্স করো। কি বানাচ্ছে এটা? স্লাইম দিয়ে কি? ওয়াও, হাত দিয়ে টানো তো, কি বিউটিফুল একটা কালার হয়েছে। হাত দিয়ে তুলে, হ্যাঁ। কতটা স্লাইম। জোরে জোরে টানো, লম্বা করে টেনে দাও একদম। ওয়াও, কি করছো এটা? ওয়াও ওয়াও, বিউটিফুল। নাও, এবার পিঙ্ক কালারটা নাও। দেখিয়ে দাও সবাইকে, পিঙ্ক কালার দেখিয়ে দাও। পিঙ্ক কালার কালার। আগে পুরোটা বার করো, তারপরে মিক্স করবে। আগে পুরোটা বার করে নাও। এটা পোয়েম বলো তো।
Roses are red. Violets are blue. Sugar is sweet. And so are you. Roses, violets, sugar is sweet, and so are you. কি বিউটিফুল লাগছে দেখি, পিঙ্ক কালারটা দেখি স্লাইমের উপর। ওরে বাবা, কি বিউটিফুল লাগছে। ভালো নাও, এবার রেখে দাও। এবার নেক্সট কালারটা নাও, ইয়েলো কালারটা নাও। ইয়েলো, আমারও তো ইয়েলো কালারটা ভালো লাগে। ইয়েলো কালারটা তো আমারও ফেভারিট। একটা গান শোনাও তো সবাইকে। এই পাগল, একটা গান শোনাতে বলেছি। এসব কি? এসব একটা গান? এসব দুষ্টুমি হচ্ছে? আরো আছে নাকি? আর নেই? ব্যাস, এবার ভালো করে মিক্স করো। টাইম পেলে আর কোনো কথা নেই। তবে এইভাবে এরকম কিছু স্লাইম, ক্লে, আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু না কিছু জিনিস দিয়ে কিন্তু ছোটদেরকে আমরা ফোন থেকে একদম দূরে রাখতে পারি। আমিও কিন্তু মোহরের ক্ষেত্রে সেটাই করার চেষ্টা করি সব সময়। তো আপনাদেরকেও সেটাই বলবো যে এই ধরনের জিনিসগুলো ছোটদের জীবনে ইনভলভ করে ওদেরকে ফোন থেকে দূরে রাখুন। এটা কি কালার? তুমি তো বললে না এটা পার্পল কালার। পার্পল কালার, এই কালারগুলোর মধ্যে পার্পল কালার তো অতটা বোঝা যাচ্ছে না। এই যে, হ্যাঁ, পার্পল কালার। বাবা, ফিনিশ। ভালো করে এবার মাখো এটাকে। পার্পল কালারের স্লাইম, সব কালারের স্লাইম আমরা মিক্স করে দিয়েছি। এবার একটা কেমন একটা টাইপের স্লাইম হয়ে গেছে। এবার দেখো তো এটার মধ্যে কি আছে। এর মধ্যে কি আছে ওটা পুরোটা ঢেলে দাও ওর মধ্যে। মুখ দিয়ে খুলতে নেই, আমাকে দাও, আমি। আচ্ছা ঠিক আছে, খুলেছ? দাও, খুলে দিচ্ছি। এই তো, ভেরি ইজি। নাও, যা আছে পুরোটা দিয়ে দাও। ওয়াও, স্কাই কালারের গ্লিটার। বাই বলে দাও সবাইকে। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে বলো সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো। গ্লিটার পেয়েছো? ওকে, বাই এভরিওয়ান। সবাই খুব ভালো থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। বাই বাই।